অল অ্যাবাউট কুকিং এ সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে গরমকালের খুব ফেমাস একটা রেসিপি শেয়ার করব, আমশোল। এই রেসিপিটা খুব হেলদি একটা রেসিপি এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই এই রেসিপিটা বানানোর জন্য আমাদের কি কি ইনগ্রেডিয়েন্ট লাগছে। আমি এখানে শোল মাছ রেখেছি, প্রায় 250 গ্রাম মতো শোল মাছ আছে। এখানে একটু ছোট সাইজের শোল মাছ নিয়েছি, আমি টুকরো করে কেটে রেখেছি। শোল মাছে ছোট ছোট আঁশ থাকে, সেগুলোকে ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। একটা মিডিয়াম সাইজের আমকে অর্ধেকটা কেটে রেখেছি, বড় বড় লম্বা করে টুকরো করে নিয়েছি। 2 টেবিল স্পুন মতো লাগছে চিনি, সর্ষে লাগছে 1 টেবিল স্পুন, এখানে সর্ষে নিয়েছি আমি 1 টিস্পুন, হলুদ লাগছে 1 টিস্পুন, নুন লাগছে স্বাদ মতন, আর লাগছে 2টো শুকনো লঙ্কা। মাছটাকে প্রথমে আমি ম্যারিনেট করে নেব নুন আর হলুদ দিয়ে। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা রেডি হয়ে গেছে, এবার এগুলোকে ভেজে নেব। একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল লাগছে। একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, কারণ মাছগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। তেলটা একটু গরম হলে মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি কড়া ভাজবো না, একটু হালকা এপিট ওপিট করে ভেজে এটাকে তুলে নেব। আমশোলে মাছ খুব বেশি কড়া ভাজলে সেই আমশোলের টেস্ট থাকে না, তাই একটু হালকা করে ভাজবেন। এটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এতে আমি সর্ষেটা ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটাকেও দিয়ে দেবো। একটু নেড়ে নিয়ে এতে আমি আমটা দিয়ে দেবো। আমটাকে একটু হালকা ভেজে নেব। এবার এতে নুন আর হলুদ দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি নুন হলুদটা। এবার এতে আমি জল দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে জল দেব। ছোট বাটির 2 বাটি মতো জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একটু ফুটে উঠতে দেব। এদিকে আমি সর্ষেটাকে অল্প একটু জল দিয়ে একটু পাতলা করে নেব, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে সর্ষেটাকেও দিয়ে দেব। ঝোলটা একটু ফুটে উঠলে আমটা সেদ্ধ হয়েছে কিনা দেখে তারপরে আমি চিনিটা দেব। আমটা একদম সেদ্ধ হয়ে গেছে, এবার আমি চিনি দিয়ে দেব। চিনি আমি এখানে 2 টেবিল স্পুন মতো দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুসারে দেবেন। প্রথমে চিনিটা দিয়ে দিলে আমটা একদম সেদ্ধ হতো না, তাই আম আধ সেদ্ধ হয়ে এলে তারপরে চিনিটা দিতে হবে। এবার আমি মাছগুলোকেও দিয়ে দেব। দিয়ে এটাকে 2 মিনিটের জন্য ঢেকে দেব। মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের জন্য এটাকে ঢেকে দিতে হবে। দু মিনিট পর দেখুন এটা একদম রেডি হয়ে গেছে।
গ্যাসটাকে অফ করে দেব। রেডি হয়ে গেছে আমশোল। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। গরমকালে ভাতের সাথে খেতে এই রেসিপিটা খুব ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।